কাস্টমারের কি আবদার, যদি কম খরচার মধ্যে রেডি করা যায় তবে রেডি করে দাও। দেখেই বোঝা যাচ্ছে এটা কোথাও পড়েছিল, যার না আছে কোনো ড্রাইভার, না আছে কোনো রিফ্লেক্টার। ম্যাজিক কোম্পানির 200 ওয়াট ফ্লোর লাইট। চলো একে তাড়াতাড়ি কম খরচার মধ্যে রেডি করা যায়। মাঝে মাঝে কাস্টমারের মতন আমরাও তো এই আবদারটা রাখতে পারি। রিপেয়ার করে হয়েছে তো 100 টাকা, আপনি 200 টাকা দেন। 100 ওয়াট 600 মিলি অ্যাম্পিয়ারের দুটো ড্রাইভার আমি এখানে ব্যবহার করছি, যার দাম খুবই সামান্য। তবে এর একটা ভালো জিনিস, এলইডি বোর্ডে একটা এলইডিও নষ্ট হয়। যেহেতু কাস্টমারের বাজেট খুবই কম, তাই আমি এখানে কোনো রিফ্লেক্টার আর ব্যবহার করব না। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমি কাস্টমারের কাছ থেকে এটা কত টাকা চার্জ করেছিলাম, তারপর আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তোমার এলাকায় এই ড্রাইভারের কত দাম প্লিজ একটুখানি কমেন্টে জানিয়ে যাবে, তবে আমি বুঝতে পারবো আমার এলাকার সাপ্লায়ার আমার কাছ থেকে বেশি নেই না কম নেই। এদিকে কাজ 90% কমপ্লিট। চলো একবার টেস্ট করে দেখা যায়। ওকে, ভিডিও শেষে একটাই কথা বলবো, ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সময়।